রাস্তায় চলতে গেলে অনেক রকম মানুষ দেখা যায়। এই মাইক্রোবাস কি জন্য আমাকে চাপ দিল তাও আমি বুঝলাম না। ওনার ডান পাশে কিন্তু অনেক জায়গা পড়েছিল, চাইলে উনি ডান পাশ দিয়ে যেতে পারতো। আবার অনেক মানুষ আছে, যেমন এই এই প্রাইভেট কারটি পিছনে, আমি পিছন পিছন যাচ্ছিলাম, সাইড দিয়ে যেই জায়গা ছিল আমি চাইলে যেতে পারতাম, কিন্তু আমি যাইনি, পিছনেই ছিলাম। উনি কোনোভাবে মনে হয় লুকিং গ্লাস আমাকে দেখেছে, দেখেন কি সুন্দরভাবে সাইড দিয়ে দিল।